আসসালামু আলাইকুম বিয়ার্স, হোলসেল প্লাস বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে আসলাম আরেকটি ভিডিও। তো বিয়ার্স, আজকে ভিডিও আপনাদের দেখাবো চাকা, যেগুলো আপনার ট্রেভেল চেয়ার অথবা আপনার স্কাইফোল্ডিংয়ের চাকা হিসেবে ইউজ করতে পারেন বা ট্রলিতে ইউজ করতে পারেন, এবং কোনটার কত প্রাইস এবং কীরকম কোয়ালিটি সে সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসও জানতে পারেন এবং কোনটা কীরকম কোয়ালিটি হবে সেই সম্বন্ধে আইডিয়া পেতে পারেন। তো বিয়ার চলুন শুরু করা যাক, এবং আমাদের ছোটো থেকে শুরু করি। এটা হলো আপনার সবচেয়ে ছোটো সাইজটা, এটা হলো 1 ইঞ্চি সাইজ। এটা হলো আপনার 25 টাকা পিস, এবং এটা একটু হালকা। যারা আপনার অনেক অনেক ছোটো টেবিলে লাগাতে চান সেক্ষেত্রে দেখতে পারেন, এটা অনেক হালকা, একটু হালকা কোয়ালিটির মাল। এটা 25 টাকা করে, এবং এটা হলো আপনার, এটাও 1 ইঞ্চি সাইজের, এটা একটু হেভি, এটাও 60 টাকা পিস, এবং এটা কোয়ালিটি ভালো মানের, ছোটোর মধ্যে ভালো। ভালো তো কোয়ালিটি থাকে অনেক, এটা হলো ছোটোর মধ্যে ভালো। এর চেয়ে বড়ো সাইজগুলো বা এটা তার চাইতে একটু ভালো মানের। এটা আপনার 65 টাকা করে। এগুলো আপনি আপনার টেবিলে লাগাতে পারেন। এটা 65 টাকা পিস, এবং এটা আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটা হলো আপনার সবচেয়ে হেভি যে চাকাটা, এটা হলো আপনার সাইজটা 1.5 ইঞ্চি, কিন্তু হাইটটা আপনার মাপলে সেক্ষেত্রে 2 ইঞ্চি আসবে। এটা চাকার সাইজ হলো 1.5 ইঞ্চি, এবং অনেক কোয়ালিটিফুল একটা চাকা। যারা অনেক ভালো মানের চাকা চান সেক্ষেত্রে দেখতে পারেন। এটা হলো আপনার 130 টাকা পিস, এবং এটা আপনি ব্রেক করলে সেক্ষেত্রে আপনার ওই যেখানে ব্রেক করবেন ওখানেই থাকবে। এটা আপনার কোনো দিক মুভিং হবে না। যখন আপনি ব্রেক করবেন ঠিক ওই জায়গায় ব্রেক থাকবে, এবং এটা আপনার কোনো দিক মুভিং করতে পারবেন না ব্রেক করার পরে। এবং এটা ব্রেক করার পরে কোনো দিক মুভিং হবে না, এবং অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এটা, অনেক কোয়ালিটিফুল একটা মাল, এবং অনেক ভালো মানের। এটা তাইওয়ানের, এটা তাইওয়ান থেকে আসে, এবং অনেক ভালো মানের একটা চাকা। এটা হলো আপনার 130 টাকা পিস, এবং এটা হলো বল বেডিং। এটা আপনি যখন ব্রেকটা খুলে দেবেন তখন চারদিকে মুভিং করবে, আর ব্রেক করলে আপনার কোন দিকে মুভিং করবে না, জায়গায় ফিক্স থাকবে। এবং এটা হলো আপনার 2 ইঞ্চি সাইজটা, এটা হলো আপনার 160 টাকা করে। এটা ব্রেক নন ব্রেক দুটোই পেয়ে যাবেন, এবং এটা সেম কোয়ালিটি, এটা তাইওয়ানের, ব্ল্যাক কালার, এবং অনেক ভালো মানের বল বেয়ারিং। অনেক ভালো মানের একটা চাকা এটা, 160 টাকা পার পিস। এটা প্রত্যেকটা পার পিসের দাম 160 টাকা করে। তো বিয়ার্স, আপনি আমাদের কাছে সব ধরনের চাকা পেয়ে যাবেন। তো আপনার 1 থেকে শুরু করে 8 ইঞ্চি পর্যন্ত চাকা আছে আমাদের কাছে, এবং আপনি ট্রেভেলের জন্য যে চাকাগুলো ইউজ করে চেয়ারের জন্য, সেই চাকাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বিয়ার্স, এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা একটু হালকা কোয়ালিটি, এটা হলো আপনার 80 টাকা করে। এবং এটা একটা কোয়ালিটি, এটা হলো আপনার চেয়ারের জন্য যে চাকাগুলো ইউজ করে তার মধ্যে এটা একটা। এটা হলো আপনার পুশ টাইপ। যারা আপনার চেয়ারের চাকা নষ্ট হয়ে গেছে সেক্ষেত্রে রিপেয়ার করতে চান, সেক্ষেত্রে এগুলো আপনি রিপেয়ার করতে পারেন, এবং এটার মান অনেক ভালো মানের। এটা হলো 80 টাকা করে। এবং এটা হলো আরেকটা সিস্টেম, এটা হলো আপনার থ্রেড টাইপ, আগেটা ছিল পুশ টাইপ। তো এটাও সেম প্রাইস 80 টাকা করে, এবং এটা মান অনেক ভালো। এটা হেভিটা, এটার মধ্যে নর্মাল পাওয়া যায়, নর্মালটা 40 টাকা করে। এবং এটা হলো আপনার ট্রলির চাকা, এটা হলো অনেক হেভি মানে একটা চাকা, এটা 350 টাকা পার পিস। অনেক ভালো মানের একটা চাকা, এটা ট্রলিতে ইউজ করে এগুলা, গোবর টানার ট্রলি, ওই ট্রলিতে ইউজ করে এগুলা। তো এটার কোয়ালিটি অনেক ভালো, মানে 350 টাকা পিস পেয়ে যাবেন এটা। তো ভিউয়ার্স, আমাদের কাছে মোটামুটি সব ধরনের চাকা আছে, আপনাদের কাছে সব ধরনের চাকা পেয়ে যাবেন, এবং সবগুলাই আপনার কোয়ালিটি ফুল। তো এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা আপনার ইউ টাইপ, এটা হলো আপনার ইউ টাইপ চাকা। এটা হলো আপনার 80 টাকা পিস এটা। তো এটা হলো আরেকটা চাকা, চেয়ারের চাকা। এটা হলো আপনার বল টাইপ, এটা হলো আপনার থ্রেড টাইপ হলো আপনার এটা। এটা কোয়ালিটি অনেক ভালো, এবং অনেক ভালো মানের একটা কোয়ালিটি। তো ভিউয়ার্স, দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়, এবং আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসও জানতে পারেন। তো এটা হলো একটা কোয়ালিটি, এটা হলো আপনার স্ক্রু টাইপ, এটা হলো আপনার 40 টাকা পিস, এবং একটু হালকা, ওগুলো চাইতে ওগুলো অনেক হেভি ছিল, এগুলো একটু হালকা। তো ভিউয়ার, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আরেকটা কোয়ালিটি,
এটা একটু হালকা, আগের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা তার সাথে একটু হালকা এবং একটু পাতলা টাইপের, প্রাইসটাও কম ওগুলো চাইতে। এটা হলো আবার 2 ইঞ্চি, 80 টাকা পিস এটা। আর আগের এটা যে হেভি মালটা ওটা আপনার 160 টাকা করে 2 ইঞ্চিটা, এবং এটা হালকা একটা কোয়ালিটি। এটা সাইজটা হবে 2.5 ইঞ্চি এবং এর প্রাইস হবে 180 টাকা। এটার একটা কোয়ালিটি, এটা সাইজটা ওর চাইতে আরেকটু বড় এবং এটা সাইজ 3 ইঞ্চি এবং এটা 220 টাকা পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। এবং এটা হলো অনেক হেভি মানের চাকা, যারা আপনার স্ক্যাফোল্ডিংয়ের চাকা হিসেবে ইউজ করতে চান বা ট্রলি চাকা হিসেবে ইউজ করতে চান, তারা এটা দেখতে পারেন। এটা হলো আপনার সেট পড়বে 2260 টাকা করে এবং অনেক ভালো মানের একটা চাকা, তাইওয়ানের অনেক ভালো মানের চাকা। এটার কোয়ালিটি অনেক হেভি এবং এটার বেসটা অনেক মোটা, অনেক ভালো মানের। তো এটার মধ্যে আপনি 6 ইঞ্চি 8 ইঞ্চি পেয়ে যাবেন। 6 ইঞ্চি 8 ইঞ্চি চাকা হবে এটার মধ্যে। এটা হলো 4 ইঞ্চিটা এবং এটার মধ্যে 6 ইঞ্চি 8 ইঞ্চি দুটো সাইজও হবে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার 6 ইঞ্চি যে চাকাটা এটা, এবং এগুলো আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আপনার 750 টাকা পিস 6 ইঞ্চিটা, এবং এটার মধ্যে আপনি 8 ইঞ্চিও আছে আমাদের কাছে, 8 ইঞ্চি, পাশেরটা 8 ইঞ্চি। এটা হলো 8 ইঞ্চি সাইজটা, এটা হলো আপনার 6 ইঞ্চি সাইজটা। এটা 6 ইঞ্চি 750 টাকা করে, পার পিস 750 টাকা। আর ভিউয়ার্স, এটা হলো আপনার 8 ইঞ্চি সাইজটা। এটা বেসটা অনেক মোটা, কিন্তু এটা বেসটা অনেক মোটা। এটা হলো 8 ইঞ্চি সাইজ এবং অনেক অনেক কোয়ালিটিফুল একটা মাল, এটা অনেক ভালো মানের এবং এটা পেয়ে যাবেন 1200 টাকায়। এটা হলো আপনার 8 ইঞ্চি, আমাদের কাছে সবচেয়ে বড় সাইজটা। এটা হলো 8 ইঞ্চি সাইজ এবং এর বেসটা অনেক মোটা এবং এটা হলো বিয়ারিং, বল বিয়ারিং এটা। তো অনেক ভালো মানের একটা চাকা। আর বিয়ার চাইলে আপনি আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের শপটা হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিচার পার্কের ঠিক অপোজিট সাইডেই এটার আমাদের দোকানটা। তো আমাদের কাছে আপনি হার্ডওয়্যারের সকল আইটেম পেয়ে যাবেন, ক্যাবিনেট হ্যান্ডেল থেকে শুরু করে লক বা হার্ডওয়্যার যত আইটেম আছে সবই পেয়ে যাবেন। আমাদের শপটা হলো আপনার ঢাকা বসুন্ধরা যমুনা ফিচার পার্কের ঠিক উল্টা পাশেই। এটা হলো আপনার যমুনা ফিচার পার্ক সামনে, যমুনা ফিচার পার্কের ঠিক উল্টা পাশে আমাদের দোকান হার্ডওয়্যার প্লাস। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ।